एवरीवन, वेलकम टू आवर न्यू ब्लॉग। तो आज के चले जयपुर एक जंगल मध्य मंगल करते, मैं ठीक मंगल करा ना, इस जंगल मध्य एक रेस्टुरेंट आर नाम हे द मैगनोलिया। देखते ही पाचन पेचने बड़ो बैनार रही है द मैगनोलिया। एखे कि यूनिक फूड आज के ट्राई करब एवं तर रिव्यू देव ए दाम कि लोकेशन क्या आज सब ही अपन के बोलो। तो वीडियो स्किप ना पुरोटा देख, आशा करी अपन भलो लागे। तो चलो बसि कथा ना बोले भेतर दिखे जावा जाक, आसुन। तो देखते ही पाचन भेतरे जाखान बदिक एकदम नीचे नेमे जाब। आप देख सामने पुरोटाई जंगल, पुरो एकदम ये जंगल थे मैं रास्ता अनेकटाई नीचे रेस्टुरेंटा। तो एखान पुरो नीचे नेमे जाते हैं, नीचेगुलो सब पार्किंग। एखान पुरोटा हे रेस्टुरेंटर पार्किंग द मैगनोलियार। तो ये को जगह खाली जगह देखे गाड़ी पार्क कर तरपे भेतरे जाब। तो चलो भिडियो देखते थकूँ पुरोटा। सामने खाली जगह देखा जा दादा, वोखने गाड़ी लागाना जाक, बेर करते सुविधा है। गाड़ी पार्क कर चले रेस्टुरेंटर का एंट्रांस। तो एंट्रांस दिए भेतरे ढोका जाक। देखते ही पाचन कैमन परिवेश, देखो चारि साइडे पुरो गाच लागानो। ये बदिकटा हे नन एसि और डान दिकटा आज गार्डन। गार्डन देखो दादा के बोलो दादा एकटू गार्डन दिखे एक कैमरा देखाते, जाते गार्डन कत सुंदर बनिए एक देखा जो पे। पूरा एकदम सबुजे सबुज, दारुण लगे देखते। चलो भेतरे जावा जाक। भेतर मन हम पूरा हाउसफुल रही है, देखा जाक सीट पावा जाए कि ना। मन हे सीट नहीं, बहरे ही बसते हैं। रेस्टुरेंटर भेतर एक देखिए दीची पुरोटा। भेतर हे एसि और बाकी बहरे जो जगहगुलो आज एगल नन एसि आज, क्योंकि कुलर चलते गरम खूब एक नहीं, बहरे बसा जाते पर। चलो मेन्यू कार्ड तो ना मन हम एक बी देखें कतगुलो पेज देखें, वही मेन्यूटा छवि तुले दीते ना ना भेवेल मेन्यू कार्ड देव एत बड़ो एक मोटा बी। तो बंधुरा देखते ही पाचन जे रखम हमें कल के जरम एक बांगाली दादा के पे गेम रेस्टुरेंटे, आज के एक जो अर्डर नीते कोचबिहारे बाड़ी की नाम अपना निर्मल बर्मन कोचबिहारे ऐले। तो दादा हमारे की अर्डर आज एक बोलूँ। मैक्सिकान सैलाड, ओटीजी पिज्जा, अच्छा अच्छा कत लगे दस से पंद्रह मिनट, ठीक है चलो। अर्डर आसते एक टाइम लगे, तो भेतर एक देखिए दी भेतर कत सूंदर एर पुरोटाई एकदम जंगले भरा रेस्टुरेंटार, क्योंकि चारिदिके ऊपर लोहार ग्रिल दिए बाउंडारि आज क्यों ढुकते पर ना चार साइड दिए। तो देखते ही पाचन कत सूंदर, एकटू एगिए गेले डान दिकटा देखते ये एक एसी रूम, छोटो काचेर पुरो एसी रूम। एटाओ एक बसार जगह आछे, किन्तु एटाओ फुल छिलो आमरा पाइनि आर आमी बसेछिलाम। आमरा ए बादिकटा देखते पाच्छेन एटाओ होच्छे एसी रूम, एखानेओ जगह पाइनि। तो आमरा फाइनलि जगह पेलाम होच्छे ए सोजा सामनेटा देखते पाच्छेन ए टेबिले आमरा बसेछि। तो चलुन एदेर एकटू बाइरेर दिके देखाई। देखते पाच्छेन एटा होच्छे एदेरई गार्डेन थिएटर, কোন ছোটখাটো ফাংশন করা যায় এখানে, স্টেডিয়ামের মতো বানানো আছে বসার জায়গা। ম্যাগনোলিয়া রেস্টুরেন্ট আপনার এই গার্ডেন থিয়েটার জেএলএন মার জয়পুরে, ওই যেটা বলছিলাম এয়ারপোর্টে যাওয়ার রাস্তায় এই অ্যাড্রেসটা। অ্যাম্বিয়েন্স তো দারুণ সুন্দর, আর একটা ভালো জিনিস দেখছি যেখানে যাচ্ছি কখনো কখনো বাঙালি পেয়ে যাচ্ছি, আরো ভালো লেগে যাচ্ছে। তো চলুন অর্ডার করেছি, খাবার আসুক, বসে আছি। এই এসে গেছে আমাদের হামাস পিতা। ওয়াও একটু ইউনিক ডিশ দেখতেই পাচ্ছেন, সাথে আছে এটা কি মিওনিস আর চাটনি আছে একটা হোয়াইট সস টাইপের কিছু। দেখেন খেয়ে দেখা যাক কেমন আছে। এটা বেসিক্যালি ইজিপ্তের খাবার, এই ডিশটা ইজিপ্তেই পাওয়া যায়। तो हमें जयपुर इसे इजिप्तर खबर खाची बुझते ही पाचन आलस्ता बेपारटाई आलदा सदा। वाटरमेलन जूस, मिल्क शेक,
धन्यवाद। এটা হচ্ছে আলমন্ড স্মুদি, এটা হচ্ছে ওয়াটারমেলন জুস। চলে এসে পিজা, উফ কি লাগছে দেখতে, দারুণ হয়েছে, ধন্যবাদ। পুরো চিজি একদম। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন দাদা স্যালাড নিয়ে চলে এসছে, আচ্ছা একটি ইউনিক টাইপের খাবার অর্ডার করেছি, ওয়াও থ্যাংক ইউ, কমপ্লিট। মোটামুটি অর্ডার সব চলে এসছে, এই যে ম্যাক্সিকান স্যালাড, সাথে আছে ওটিজি পিজা, আর আছে আপনার হামাস পিতা, ওয়াটারমেলন জুস আছে, স্মুদি আছে একটা। তো চলুন শুরু করা যাক এবং দেখানো যাক কেমন হয়েছে। আরে বাবা, ও বাটার পুরো একদম, তারপর সসও আছে, সস দিয়ে খাওয়া যাক। এটা কি আছে দাদা? স্যার ক্রিম উপরে একটা ব্রেড, একটা ভেতরে ভেজিটেবলস, একটা টিক্কি আর এই সস। অসাধারণ, ভেতরে বেনানা, দুধ, আলমন্ড, এই একটা টুকরো দেখতে পাচ্ছি। ওর পিজা ট্রাই করা যাক, অসাধারণ লাগছে। খুব মোটা না, একটা পাতলা লেয়ারে রুটি বলতে পারেন, তার উপরে চিজ, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে এটাকে বেক করা, দারুণ লাগছে। দেখতে অনেকটা বড়, কিন্তু কোয়ান্টিটিটা পিজার মতো না, তো পিজা যেরকম ব্রেডটা মোটা হয়, এর ব্রেডটা একদমই পাতলা, তো ভালো লাগছে খেতে, কড়কড়ে আছে। ব্যাস আর একটু করে নিলাম, জমে ভিড়, এবার একটু স্যালাডটা নেওয়া যাক। স্যালাড খাওয়া যাক এবার, থাকবে ইসমে স্মোকি ফ্লেভার আ রা, মানে তো স্মোক কিয়া হ্যায় কিসি কে উপর ঢাকতে, সস ভি দিয়া একদম খট্টা খট্টা কা হ্যায়, টক টক সস আছে একদম, আর আছে বাঁধাকপি, পেঁয়াজ, বেবি কর্ন, পটাটো চিপস, আর আছে আপনার সয়াবিন দানা, সব কটাকে মিক্স করে সস দিয়ে ভালো করে মিক্স করে তারপরে দিয়েছে, দারুণ লাগছে। রেটটাও খুব একটা বেশি না,
তোর আলমারি দেওয়া তো পাইপের ভিতরে ঢুকে যাচ্ছে, যেন আসছে না। পাইপ চালাই খাওয়া যাও। তো আমরা এই দাদাকে পেয়েছি এখানে, এনার কাছ থেকে শুনে নেবো এর এখানকার প্রপার অ্যাড্রেসটা আর আপনার টাইমিংটা কী আছে এখানকার। তা আসুন, কী নাম দাদা আপনার? রবি বর্মা। আচ্ছা, আপ লোকাল কে হ্যাঁ? তো ইয়ে এক্সাক্ট ইয়ে লোকেশন কোন সা হ্যায়? স্যার যে জেএলএন মার্গ হ্যায়। আচ্ছা, কুটিয়া চৌরাহে কে পাশে পড়তা হ্যায়। আচ্ছা, মালভি নগর মে এরিয়া। আচ্ছা আচ্ছা, আর টাইমিং কে আপ লোগো কা? স্যার 11 বাজে ওপেন হতা হ্যায়। আচ্ছা, নাইট মে 10:30 বাজে লাস্ট অর্ডার রহতা হ্যায়, 11 বাজে ক্লোজ হো জাতা হ্যায়। আচ্ছা, তো ইয়াহা পে কিস টাইপ কা ফুড মিলতা হ্যায়? স্যার আপনে পাস মে ইটালিয়ান, মেক্সিকান, কন্টিনেন্টাল। আচ্ছা, সারা হটকে ফুড হ্যায়। আচ্ছা, হাম লোগ তো এক ইজিপ্ট কা কুছ লিয়া থা ব্রেড কা, ও ভি আচ্ছা থা। চলিয়ে ধন্যবাদ দাদা, ফুড আচ্ছা। ওকে, থ্যাংক ইউ। বিল চলে এসছে আমার, পেমেন্ট করা যাক। তো ইয়াহা পে আতে রহতে হ্যায়, তো ইয়ে কিনটা কো দে সকতে হ্যায় থোড়া সা? ঠিক। তো বন্ধুরা, দেখতেই পারলেন কত সুন্দর এখানকার অ্যারেঞ্জমেন্ট ছিল। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টস করে, এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাতে এরকম অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো চলেন, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।